আপনারা জানেন যে সিরাজগঞ্জ জেলার এই সিরাজগঞ্জ জেলাটা দুধের রাজধানী, যেখানে হচ্ছে সাজাদপুর উপজেলার পোতাজিয়া এই জায়গাটায় হচ্ছে দুধ সর্বোচ্চ দুধ উৎপাদন হয়। আমাদের সিরাজগঞ্জ জেলায় প্রায় 7 লক্ষ মেট্রিক টন দুধ উৎপাদন হয়। সেখানে আমাদের সিরাজগঞ্জ জেলার চাহিদা মাত্র 3 লক্ষ মেট্রিক টন, আর 4 লক্ষ মেট্রিক টন উদ্বৃত্ত, যেটা হচ্ছে আপনার সিরাজগঞ্জ জেলার বাহিরে অন্যান্য জায়গায় কিন্তু এই দুধগুলা মানে চলে যায়। বিভিন্ন মিষ্টি থেকে শুরু করে ছানা বিভিন্ন রকম দুগ্ধজাত পণ্য হিসাবে আমরা অন্যান্য জেলাগুলো যায়। আমাদের এখানে আপনারা জানেন যে এখন যে খামারিদের বর্তমানে যে দানাদার জাতীয় যে খাদ্যের দাম বৃদ্ধি পাওয়াতে দুধের যে উৎপাদন খরচ সেটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমরা কিন্তু এটার বিকল্প হিসাবে আমরা জানেন পানি সম্পদ এবং ডেইরি উন্নয়ন প্রকল্পের আওতায় পিজি গ্রুপের সদস্যদের বিভিন্ন রকম প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে উদ্বুদ্ধ করতে চেষ্টা করতেছি যে এটা দানাদার জাতীয় খাদ্যের বিকল্প হিসাবে সাইলেজ কীভাবে উৎপাদন করা যায়। সাইলেজ উৎপাদন করে যদি আমরা গবাদি পশুকে খাওয়ানো যাইতে পারে তাহলে দুধের উৎপাদন খরচ এবং মাংসের উৎপাদন খরচ অনেকটাই কমে যাবে। তখন কিন্তু কৃষকরা দাম অনেকটাই হতেছে তারা লাঘব হবে। তারা যে বলতেছে যে দাম পাচ্ছি না, তারা দাম পাবে এবং আমাদের যে খামারিগুলি সেগুলো হতেছে টেকসই হবে এবং আমাদের যে উৎপাদন যেটা দুধের উৎপাদন যে আমরা মাংসের স্বয়ংসম্পূর্ণ, ডিমের স্বয়ংসম্পূর্ণ, দুধের স্বয়ংসম্পূর্ণতার দ্বার প্রান্তে সেটা আমরা অনেকটাই সক্ষম হইতে পারবো। আপনারা আরও জানেন যে এই সাজাদপুর বা সিরাজগঞ্জ অঞ্চলের একসময় দেশে খুরা রোগে খুবই ব্যাপক গবাদি পশু মারা যেত এবং এর অর্থনৈতিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত হইতো। কিন্তু আমরা বিগত 1.5 বছর 2 বছর হলে আমরা খুরা রোগের মাস ভ্যাকসিনেশনের মাধ্যমে কিন্তু এই জেলায় খুরা রোগ নাই বললেই চলে। তাতে কিন্তু খামারিরা এবং যারা কৃষক পর্যায়ে তাদের গবাদি পশু তাদের উৎপাদনটা ঠিকমতো চালাতে পারতেছে এবং তার সাথে সাথে আমরা যদি সাইলেজ উৎপাদন ক্ষেত্রে যদি তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি অবশ্যই এইটা একটা গাভী পালন, গরু পালন এটা একটা লাভজনক একটা ব্যবসা এবং তার সাথে সাথে এখানকার যে অর্থনৈতিক ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা সেটা অনেকটাই লাঘব হবে বলে আমি আশা করি। আমাদের 8টা গরু আছে। 8টা গরু আমাদের যে দুধটা আমরা সমিতিতে দেই এই দুধের উপরে আমাদের সংসার নির্ভর করে। আমরা বাড়ির পাশে সমিতি আছে, আমরা ওই দুধ নিয়ে এসে সমিতির দেই, ওই সমিতির দুধ দিয়ে মিল বিটারে দেয়, ওইটা সপ্তাহ পরে আমাদের বিল দেয়, ওইটার উপরে আমাদের সংসার নির্ভর করে। 2টা গাভী আছে, এই দুধটা আমাদের পাশেই পোতাজিয়া দুগ্ধ উৎপাদন করি সমবায় সমিতি লিমিটেডে দেই। এই দুধের উপরেই আমার নির্ভরশীল। আমি ছোটোবেলা থেকেই আমার বাপ দাদা এবং আমরা করতেছি, এর উপরে আমার জীবিকা নির্বাহ। তো দুধ পাইলে আমাদের ছেলে সন্তানকে আমরা লালিত পালিত করছি, কিন্তু বর্তমান যে আমাদের দুধের যে দাম এটা খুবই কম, যেটা আমাদের পক্ষে গোখাদ্য এবং গরুকে খাওয়া মানে লালিত পালিত করা কষ্টকর হচ্ছে। আমাদের দেশে কাঁচা ঘাস খাওয়ায়, গরুর দুধের মান ভালো, দুধের ফ্যাট ভালো আসে এবং সুস্বাদু খুব, এরকম দুধ আর কোথাও পাওয়া যাবে না। আমার 6টা গরু আছে। আমি আমার বাড়ির পাশে এলো সমিতি, আমার এই 6টা গরুতে 20-25 লিটার দুধ হয়। তো এখন হলো যে গোখাদ্যর দাম আমি যে বিল পাচ্ছি এতে আমার হলো বসাচ্ছে না। আর হলো সরকার মহাদের থেকে যদি আমাদের কিছু অনুদান দেয়, কি হলো আমাদের দুধের দাম একটু বাড়ায় দেয়, তাহলে আমরা এইগুলো একটু পালিতভাবে আমরা লাভিত হব। আমাদের দুধ তো সারা দেশেই সাপ্লাই হচ্ছে, কিন্তু আমাদের হলো যে ইয়াগুলো ক্ষতিপূরণগুলো মানে আমাদের যে লসটা হচ্ছে, আমরা আসলে তো খামারের লসে আছি। এখন আমাদের যদি একটু মানে দুধের দামটা বাড়ায় দেয় তাহলে আমরা এই লাভিত হব, আমরা গরু পালতে আরও মানে আগ্রহ আমাদের বেশি হবে। আমাদের সমিতির নাম পোতাজিয়া প্রাথমিক দুগ্ধ উৎপাদনকারী সমবায় সমিতি লিমিটেড। আমরা দুধ কালেকশন করে এইখান থেকে খামারিদের কাছ থেকে, প্রান্তিক খামারিদের কাছ থেকে দুধ কালেকশন করে মিল বিটাতে প্রেরণ করি। মিল বিটা এই দুধ নিয়ে তারা 12 দিনের দুধ নেয়, 8 দিনের বিল দেয়। প্রত্যেক সপ্তাহে খামারিদের আমরা বিল দিয়ে থাকি। আমাদের দুধের মান অনেক ভালো, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে দুধের রাজধানী বলা যায় এই পোতাজিয়া।